ডাক্তারের কাছে গেছিলাম আজকে। হ্যাঁ, আজকেরই ডেট ছিল। কেমন আছি? ও, ডাক্তার কি বলছে? আচ্ছা, সেটা পরে বলবো। তার আগে তোমাকে কিছু বলতে চাই, আমি বলি। আচ্ছা, তুমি কি আমাকে সবসময় ভালোবাসবা? সবসময়? আচ্ছা, আমি যদি এখানে না থেকে একটু দূরে চলে যাই, তাহলে তাহলেও ভালোবাসবা? যদি আরো একটু দূরে চলে যাই তাহলে? যদি আরো একটু দূরে চলে যাই তাহলে? না না, আমার চোখে কিছু একটা পড়ছে। বলো, তুমি বলো।